আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার মুরগির অসুস্থতার আপডেট হিসাবে এখন পর্যন্ত লক্ষণ ভালো না। আমার বড় সাইজের বড় সাইজের ডিম পারে এই দুটো মুরগির অবস্থা খুবই খারাপ। এর মধ্যে এটা একদম পাতলা হয়ে গেছে এবং শুকিয়ে গেছে। তো যেটা দেখতেছি সেটা হলো আল্লাহ ভালো জানে এরা বাঁচবে কিনা, কিন্তু আমি জবা দিব না। মানে খাওয়ার মতো উপযুক্ত নাই, এত ভারী মুরগি হঠাৎ করে। ডিমের মুরগি তো আরো দুর্বল হয়ে গেছে বেশি। তো এই দুইটা দেখা যাক কি হয়, আল্লাহ ভালো জানে। যে মানে পরিস্থিতি খুবই খারাপ অবস্থা হয়ে গেছে, দোয়া করবেন সবাই। আর এটা ওই যে ডাকতেছে, তো এ সম্ভবত সুস্থ হয়ে গেছে অনেকটাই। এও অসুস্থ ছিল, সেম অসুস্থ ছিল। সরি, আমাদের সবারই ঠান্ডা, মানে গরম ঠান্ডা মিলায়া, মানে ঠান্ডা লাগছে, নিজেদেরও ঠান্ডা লাগছে এবং মুরগিদেরও ঠান্ডা। এটা দুইটা কারণে হতে পারে। অনেকেই বলছেন যে রানীক্ষেতের ভাইরাসও হতে পারে, আবার ঠান্ডাও হতে পারে। তো কিছু মুরগি সুস্থ হয়েছে, আবার কিছু হচ্ছে না, এই জন্য বুঝতেছি না। ভিতরেও একটা হালকা অসুস্থ আছে। আর এখানে এগুলা সেপারেট করে দিছি আজকে। একদম লিকুইড ড্রপ হচ্ছে, অটোমেটিকলি ড্রপ হচ্ছে, এরকম অবস্থা হয়ে গেছে আসলে। ডিম পাড়া মুরগির কি কন্ডিশন, মানে হাঁটতেও পারে না, এত দুর্বল। কি হবে বুঝতেছি না। এই দুইটার পরিস্থিতি এই, দেখতেই পাচ্ছেন ওরা কি অবস্থায় আছে। আর এগুলো বাহিরের মুরগি, এদের সাথে আইসা মিশে, আল্লাহ জানে বাহিরের গুলি সুস্থ আছে কি পরিস্থিতি হয়। আর এটা সুস্থ আছে, দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ।